এজাসের এই মেকানিক্যাল কিবোর্ডটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা ডিজাইনে একটা রেট্রো আর প্রিমিয়াম ভাব আছে। এখানে এজাস ফ্লাইং ফিশ সুইচ ব্যবহার করা হয়েছে, যেগুলো সহজে রিপ্লেস করা যায়। এই সুইচগুলো আমার কাছে হাইলাইট ফিচার, খুবই কমফোর্টেবল, স্মুথ আর ট্যাকটাইল। AK20 একটা মেটাল ভলিউম নব আছে, যেটাতে মিউট সুইচও আছে। ব্লুটুথ, ডঙ্গল আর কেবল 3 ভাবে কানেক্ট করা যায় এই কিবোর্ড। উইন্ডোজ আর ম্যাক দুইটাই সাপোর্ট করে। এছাড়া এটাতে 8GBও আছে। টোটাল 16টা লাইটিং ইফেক্ট আছে এই কিবোর্ডে। ফুট রেস্ট 2টা অ্যাঙ্গেলের মধ্যে অ্যাডজাস্ট করা যায়, এবং এই সিম্পল ট্রান্সপারেন্ট কভারটাও আসে এটার সাথে। আমার একমাত্র কমপ্লেন হচ্ছে কি ক্যাপগুলো ট্রান্সপারেন্ট না, সো এলইডি থাকলেও লেটারগুলো অন্ধকারে দেখা যায় না। তাও ডিজাইন, টাইপিং কমফোর্ট আর প্রাইস মিলা এটা অবভিয়াসলি একটা সেরা মেকানিক্যাল কিবোর্ড। আমি আমার মেইন লজিটেক কিবোর্ডের থেকেও এটা বেশি এনজয় করতেছি, যেটা অ্যাকচুয়ালি এটার চেয়ে 3 গুণ বেশি এক্সপেন্সিভ। সো বাই দিস থিং, ইটস অসম।